शरणं गच्छामि धम्मं शरणं गच्छामि संघं शरणं गच्छामि নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা পাদনখ কণা তাঁর স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় শুচিবাস করি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালাই কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাকি ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরে সভয়ে মহিষী কহিলা এ কথা না মনে অজাত শত্রু করেছে রচনা স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা লেপ পাশানো শিখা হতে ফিরিয়ে গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা করে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপে গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এক্ষুনি যা চলে কি কোথা দেখিবি ঘটিবে তাহলে বিষম বিপদ পা অস্ত্র বীর রশ্মি আভারে খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নীরব কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিঙ্কিনী চাহিয়া দেখিল দ্বারে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আছে কিনা জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্য থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে খালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ করে পথ জনহীন আধারে বিলীন কলকোলাহল হয়ে এলো ক্ষীণ আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ ঋষি স্বচ্ছ তিমিরে তারা অগণ্য চলে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দেরা ধরে সন্ধ্যার তাল মন্ত্রণা সভা হলো সমাধান দাঁড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকে প্রাসাদে প্রহরী যত রাজার বিচল কানন
মাঝারে স্তূপ পদমূলে গহনা ধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপানে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো, কে তুই ওরে দুধমতি, মরিবার তবে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্তলেখা। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা। আমরা অভিভূত।